नमस्कार बंधुरा, माय रोज गार्डने अपन के अनेक अनेक स्वागत। आम्रा जरा गोलाप गाच करी ठीक ये गाचटार प्रब्लेम हो ठीक यही रकम प्रब्लेम अनेकेर गाचेर होच्छे। तो ये डाल मरे जाच्छे, पाता झरे पड़े जाच्छे, पाता हलुद हुए जाच्छे, तो यही समस्त ब्यापार जेगुलो होच्छे एर ट्रिटमेंट की होबे सेटा निये आजकेर भिडियोटी आमी रेखेछि। भिडियोटी शेष अब्दि देखबेन। बंधुरा प्रत्येक ब्यापार गोलाप गाचे आज के बोलबो, माने ये कारणगुलो होच्छे, केन होच्छे, किभाबे आम्रा एटाके पुरोपुरी आटकाबो, किभाबे ए रकम अवस्थाय आम्रा गाछटाके सुस्थ करबो, तो सबटा बोलबो। देखुन बंधुरा, ये जे डालगुलो नष्ट हो जाच्छे बा डालगुलो शुकिए जाच्छे, कखन डाल शुकिए जाए गोलाप गाछे? जखन तार रूट सिस्टेम प्रब्लेम करे। रूट सिस्टेम जदि प्रब्लेम ना करे कखनोई किन्तु डाल शुकाबे ना, एटा 100%। डाल जखनी शुकाबे 100% आपनार रूट एखाने प्रब्लेम करेछे। आगे रूटटार प्रब्लेम शुरू हय तारपरे ए जे आमरा बाइरेर जे स्ट्रक्चर गोलाप गाछेर बा जे कोनो गाछेर, तो सेई बाइरेर स्ट्रक्चारे सेटा धरा पड़े। तो मेनलि आमाके रूटेर एकटा ट्रिटमेंट करते हबे, तार साथे साथे आमाके ए जे उपरेर दिकटा जे क्षतिग्रस्त होयेछे सेई क्षतिग्रस्त दिकटाके किछुटा होलेओ आमाके ट्रिटमेंट दिए सुस्थ करते हबे। तो की करते हबे सेटाई बोलछी। प्रथमे ए शुकनो मरा डालगुलो के आमाके केटे बाद दिते हबे। ए डालगुलो रूटेर जोन्नोई खराब होयेछे बोललाम, कारण रूट जखनी दुर्बल हो जाए, ए गाछटाते 100% जदि रूट धरा हय 100% रूट किन्तु नष्ट हो जायनी। 100% रूट नष्ट हो गेले ए गाछटार कोनो सबुज अंश किछु थाकतो ना, पुरो गाछटाई मारा जेत। देखा जाच्छे जे 20% बा 25% आमार गाछेर डाल शुकिए जाच्छे, तार माने रूटेर एई जायगाटा तो 25% डिस्टार्ब होयेछे। तो रूट जतटा डिस्टार्ब हबे ठीक उपरेर दिकेर एई अंश ततटाई किन्तु डिस्टार्ब करबे, करते बाध्य। कारण एकटा रूट जखनी भालो ना थाकबे तखनी एई गाछटार जे एत बड़ो एकटा स्ट्रक्चार, सेई स्ट्रक्चारटाके से धरे राखते पारबे ना, खाबार दिते पारछे ना, एके ठीकठाकभावे पुष्टि उपादानगुलो पौंछाते पारछे ना, फले एई पार्टगुलोके अटोमेटिक शुकिए दिच्छे। एई होच्छे मेन कथा बंधुरा। एरपरे ट्रिटमेंटेर ब्यापारटा देखबो। फार्स्ट जे काज, एई जे शुकनो मरा डाल थाकबे एगुलोके आमाके केटे फेलते हबे, एटाई होच्छे फार्स्ट काज। एई जे शुकनो मरा डाल एगुलोके आमि केटे फेलबो, पुरो अंशटा जेगुलोई एकदम मरे गेछे एकदम एकटु सबुज अंश रेखे रेखे काटबो। कारण जदि ओई कालो अंशटा रेखे दिई ओखान थेके आरो किन्तु कालो हबे। सबुज अंश रेखे काटुन ताहले मोटामुटी आमार जे डालगुलो कालो होच्छे सेटा अनेकटाई कमे जाबे। तो पुरो जेगुलो समस्त शुकनो पार्ट आमि केटे बाद दिए दिच्छि। जतटा शुकनो हये गेछे ठीक ततटाई आमि केटे दिच्छि। आमि किन्तु कोनो रकम भावेई মানে অল্প কাটছি বা কিছু করছি। দেখুন এই দিকের পাতাগুলো এই দু একদিন আগে মরেছে, এখনো পাতা লেগে আছে, মানে কি আস্তে আস্তে একটার পর একটা পার্ট শুকাচ্ছে। যত রুট ড্যামেজ হচ্ছে তত কিন্তু গোলাপ গাছের ডাল আস্তে আস্তে কমছে, এটাই হয়। এবং এই রকম যে কাটছি, এই কাটতে কাটতে এক সময় দেখা যায় অনেক সময় শেষ হয়ে যায়, মানে আমি ঠিকঠাক রুটকে ট্রিটমেন্ট করতে পারলাম না। যদি আমি রুটের চিকিৎসা না করতে পারি তাহলে কিন্তু এই গাছগুলো শেষ হয়ে যাবে, কিচ্ছু করার নেই। এটাই হচ্ছে গোলাপ গাছ মরে যে যায় মেন কারণ। তারপর প্রত্যেকটা ডাল কিন্তু আমাদের একদম খুঁজে খুঁজে বার করতে হবে এবং কেটে ফেলতে হবে, ঠিক যেরকমভাবে কাটছি এইভাবেই কিন্তু গাছকে একমাত্র সুস্থ করা যায়। প্রত্যেকটা ডাল আমাকে কেটে দিতে হচ্ছে, পুরো গাছটার শুকনো অংশ আমাকে কিন্তু রাখা যাবে না। শুকনো অংশ রাখলেই আবার সেখান থেকে ডাল শুকাবে। ব্যাস এই হচ্ছে আমার শুকনো ডালের পরিমাণ। শুকনো ডাল মোটামুটি কাটা হয়ে গেল। এরপরে আমাকে কী কী করতে হবে সেই ব্যাপারগুলো বলছি। দেখুন গাছ আমার পুরো ফ্রেশ হয়ে গেছে, মানে শুকনো যে ডাল ছিল সেই ডালগুলোকে আমি সব কেটে দিয়েছি। এতগুলো ডাল একটা গাছ থেকে আমার শুকিয়েছে, এতগুলো ডাল এখনও আছে কতগুলো। এতগুলো ডাল যদি শুকিয়ে যায় প্রত্যেক সপ্তাহেই ধরুন, তাহলে এই গাছটা কদিন থাকবে? খুব জোর হলে এই গাছটা আমার এক মাসের মধ্যেই শেষ হয়ে যাবে। তার মধ্যেই কিন্তু আমাকে ট্রিটমেন্টটা করতে হবে এবং এই গাছগুলোকে সুস্থ করতে হবে। আর যারা গোলাপ করেন তাদেরকে এটা কিন্তু করতেই হবে, কারণ এমন কোনো মানুষ নেই যাদের গোলাপে এই প্রবলেম হবে না। অনেকে বলে মিডিয়া চেঞ্জ করুন, অর্থাৎ মাটি থেকে সিন্ডারে আসুন,
কেউ বলে সিন্ডারে না করে নুড়িতে করুন, কেউ বলে আপনি নুড়িতে না পারলে কোকোপিটে করুন। বন্ধুরা একটা কথা বলি, যে কোনো মিডিয়াতেই আপনি গোলাপ গাছ করুন এই প্রবলেম হবেই হবে, 100% হবে। মাটিতে হলেও হবে, সিন্ডারে হলেও হবে, পার্সেন্টেজ কম হতে পারে কিন্তু হবে। তাই আপনাকে গোলাপ গাছ করতে হলে মেনলি যেটা জানতে হবে সেটা হচ্ছে ট্রিটমেন্ট। ট্রিটমেন্ট যদি জানেন তাহলে কিন্তু এই প্রবলেমটা হবে না। বন্ধুরা আমার গোলাপ গাছেও এই প্রবলেম হচ্ছে, আপনারা বলবেন আপনি তো সব ট্রিটমেন্টগুলো জানেন তাহলে কেন হচ্ছে। দেখুন বন্ধুরা, 100টা গোলাপ গাছ করতে গিয়ে দুটো একটা গোলাপ গাছে এই ব্যাপারগুলো হওয়াটা কিন্তু একদম স্বাভাবিক, কিন্তু এমন অনেকে আছেন যারা 5টা গোলাপ গাছ করছেন, 4টা গাছ মরে যাচ্ছে। আমি তাদের জন্যই মেনলি এই ব্যাপারটা বলছি যে ট্রিটমেন্ট যদি ঠিকঠাক করি 70টা গাছ আমার কিন্তু ভালো থাকবে 100টার মধ্যে, ঠিক আছে? আমি কম করেই বললাম তো, সেই ট্রিটমেন্টটা ঠিক করে করতে হবে। জুন জুলাই যারা ভালো পরিচর্যা করেছেন, আমি যে পরিচর্যার রুটিন মানে সাপ্তাহিক যে কাজগুলো করার কথা বলি সেগুলো যারা করেছেন তাদের গাছ কিন্তু এইরকম প্রবলেম করবে না, ভালো থাকবে গাছ, গাছগুলো ডরমেন্সিতে থাকবে। কিন্তু যারা ঠিকঠাকভাবে রুটিন ফলো করতে পারেননি তাদের গাছেই কিন্তু এই প্রবলেমটা হবে। মেনলি এই প্রবলেমটা হয় আমাদের গাছের অপুষ্টিজনিত একটা কারণ থাকে, ঠিকঠাকভাবে ফাঙ্গিসাইড না দেওয়ার ব্যাপার থাকে, মিডিয়া ঠিকঠাকভাবে তৈরি করতে না পারলে তার কারণও হতে পারে, অপরিচর্যা করলেও হতে পারে, মানে সব রকমভাবেই এটা হতে পারে। ওয়েদারের কারণ তো আছেই, আর এখন যে ওয়েদার চলছে টানা 3-4 দিন ধরে বৃষ্টি হচ্ছে, হঠাৎ করে রোদ দিচ্ছে 2-3 দিন ধরে, আবার বৃষ্টি হচ্ছে, এই যে ব্যাপারটা চলছে এইগুলোই হচ্ছে আমাদের গোলাপ গাছে সবচেয়ে খারাপ একটা সময়। এই সময় এই প্রবলেমগুলো বেশি হয়, এই যে ডাল শুকিয়ে যায়। বর্ষাকালটা ভালো করে কেয়ার করতে হবে। আমরা শীতকালে গিয়ে সবাই ভাবি যে কী করে প্রচুর ফুল পাবো, বর্ষাকালে আমরা গাছগুলোকে ভালো রাখতে না পারলে সেই গাছ থেকে ভালো ফুল কখনোই হবে না। দুটো একটা ফুল পাবেন, একটা গোলাপ গাছ আমরা কেন করি, সেখান থেকে প্রচুর প্রচুর ফুল পাওয়ার জন্য। আর যদি কেউ বলেন যে দুটো একটা ফুল তো আমার গাছ দিচ্ছে তাহলে ঠিক আছে, কিন্তু না হলে আমাকে ভালো করেই কিন্তু পরিচর্যাটা করতে হবে। আমি যেগুলো বলছি সেগুলো করুন। ফার্স্ট হচ্ছে এই গাছে খাবার বন্ধ হবে না, কারণ এই গাছে 70% বা তারও বেশি ভালো আছে, তো এই গাছের খাবার দিতে হবে। আমার এই গাছ থেকে বেসাল শুটও রিলিজ হচ্ছে, নিজ দিক থেকে বেসাল একটা আসছে, কিন্তু এই বেসালটা থাকবে কি না জানি না, কারণ গাছের মধ্যে যখনই ফাঙ্গাস হয়েছে তখনই বেসাল শুটের উপর আগে প্রভাব পড়বে, নতুন কঞ্চি পাতার উপর আগে প্রভাব পড়বে, এটা স্বাভাবিক ব্যাপার। তো আমাকে যেটা করতে হবে, ফার্স্ট ফিডিং হচ্ছে 12-61-0, 12-61-0, 2 গ্রাম 1 লিটার জল নিয়ে ভালোভাবে গুলিয়ে নেবো, সেই জলটা 200-250 ml এই টপটায় দিয়ে দেবো। এটা একটা 8 ইঞ্চির টপ আছে, ব্যাস এই খাবারটা প্রত্যেক সপ্তাহে একদিন করে দেব। এখন ওই যে ব্যালেন্স এনপিকে যেগুলো স্প্রে করে দিতে বলি এই গাছকে, আমরা সেটা দেবো না, কারণ এই গাছে ব্যালেন্স এনপিকে এখন দেওয়ার প্রয়োজন নেই। রুটটা আগে ভালো করে স্ট্রং হোক, রুটটা যখনই ঠিক হয়ে যাবে, যখনই এই ডাল যে শুকিয়ে যাচ্ছে এই ডাল শুকানোটা সম্পূর্ণ বন্ধ হয়ে যাবে, তখনই আমি তারপরে আস্তে আস্তে এই গাছকে সব রকম খাবার দিতে পারবো। এখন আমি 12-61-0 2 গ্রাম প্রত্যেক সপ্তাহে জল করে দিতে থাকবো। সেকেন্ড যে কাজ সেটা হচ্ছে ফাঙ্গিসাইড। ফাঙ্গিসাইড তো সবাই দিই, এই যে কাটা অংশে অনেকে ফাঙ্গিসাইড লাগিয়ে বলছেন যে আমি বারবার ফাঙ্গিসাইড লাগাচ্ছি কিন্তু আমার ডালগুলো শুকিয়ে যাচ্ছে। বন্ধুরা নিচের যে রুটটা আছে রুটটাকে ঠিক না করতে পারলে বারবারই শুকাবে, কিচ্ছু করার নেই। উপরে ফাঙ্গিসাইড দিয়ে ওটা আপনি ধরতে পারেন যে কিছুটা প্রোটেকশন, 100% প্রোটেকশন কোনোভাবেই হবে না। 100% প্রোটেকশন দিতে পারে একমাত্র রুট, রুট যদি আমি ভালো করতে পারি তাহলে আমার এই গাছটার মধ্যে প্রবলেম যেগুলো আছে সেগুলো কেটে যাবে। তো আপনাকে এখন ফাঙ্গিসাইডটা ঘুরিয়ে ফিরিয়ে দিতে হবে, একটা ফাঙ্গিসাইড দিয়ে গোলাপ গাছ রাখা যাবে না। M45 স্যাপ, কেউ বলছেন স্যাপ রেখেছি ব্যাবিস্টিন রেখেছি চলবে, কোনো অসুবিধা নেই, একবার স্যাপ দিন একবার ব্যাবিস্টিন দিন, কেউ একবার M45 দিন একবার হয়তো স্যাপ দিন, এরকম ঘুরিয়ে ফিরিয়ে দিতে হবে। আর প্রত্যেকবার 2 গ্রাম করে দেওয়া যাবে না, 2 গ্রাম করুন, 1.5 গ্রাম করুন, 1 গ্রাম করুন, আবার 2 গ্রামে আসুন, তাহলে কী হবে এই গাছগুলো দীর্ঘদিন পর্যন্ত ভালো থাকবে, নিতে পারবে ফাঙ্গিসাইডটা। একটা গাছে মাসে 1 বা 2 বার ফাঙ্গিসাইড দিতে বলি আমরা, কিন্তু যারা গোলাপ গাছ করেন তাদেরকে বলি যে প্রত্যেক সপ্তাহে ফাঙ্গিসাইড দিতে। তাহলে প্রত্যেক সপ্তাহে যদি আমরা ফাঙ্গিসাইড দিই, ফাঙ্গিসাইডটা একই রকম ডোজে দিলে চলবে না, কারণ গাছগুলো আস্তে আস্তে ওই ফাঙ্গিসাইড নেওয়ার ক্ষমতাটা হারিয়ে ফেলবে। তার জন্য ফাঙ্গিসাইডের ডোজটাকে কমিয়ে দিতে বলছি, 2 গ্রাম 1.5 গ্রাম 1 গ্রাম, তাহলে কত হচ্ছে 3টি সপ্তাহে 4.5 গ্রাম হচ্ছে, ঠিক আছে?
আর যদি আমরা 2 গ্রাম করে দিতে যাই তাহলে 6 গ্রাম হয়ে যাচ্ছে, কিছুটা তো কমানো গেল। তো এই হচ্ছে পদ্ধতি। এই রকম ভাবে আমাদেরকে কিন্তু গোলাপ গাছ করতে হবে, কীটনাশক দিতে হবে, কারণ এই গাছে এখন সব কিছুটাই বেশি হবে, মানে যে পোকা মাকড়ের উপদ্রব এগুলো অনেক বেশি হবে, দুর্বল গাছের উপর সব সময় বেশি অ্যাটাক হয়। তো এখন ওষুধ বলতে আমরা দেব সুপার সোনাটা 2 ml আর ইমিডা ক্লোরোপিড কম্পোজিশনের যে কোনো ওষুধ। ইমিডা ক্লোরোপিড কম্পোজিশনের ওষুধ আপনারা অনেকেই বুঝতে পারেন না বন্ধুরা, ধর্মিডার হতে পারে, A1 হতে পারে, আপনারা দিতে পারেন কনফিডার, ঠিক আছে, একটু দামি ওষুধ কনফিডার দিতে পারেন, যে কোনো কিছু দিলেই চলবে। ইমিডা ক্লোরোপিড 17.8 SL থাকলে সেটাই দেওয়া যাবে আমাদের গোলাপ গাছে, কোনো প্রবলেম নেই। তো এটা আপনারা দিতে থাকুন, 1 ml ইমিডা ক্লোরোপিড আর 2 ml সুপার সোনাটা প্রত্যেক সপ্তাহে চলবে, প্রত্যেকটা কাজ প্রত্যেক সপ্তাহে কিন্তু আমরা কন্টিনিউ করব। আর হচ্ছে রুট ট্রিটমেন্ট, এটা হচ্ছে মেন একটা পার্ট। আমি কালকের একটা ভিডিওতে বলেছিলাম যে দু রকমের রুট ট্রিটমেন্ট আছে, একটা রুট ট্রিটমেন্ট হয় যেটা 3টি জিনিস দিয়ে করি, এটা একটা রুট ট্রিটমেন্ট, আরেকটা রুট ট্রিটমেন্ট হয় সেটা হচ্ছে শুধুমাত্র আমরা হাইড্রোজেন পারঅক্সাইড দিয়ে রুটের মধ্যে যে ফাঙ্গাস নাঙ্গাসগুলো থাকে সেগুলোকে আমরা ডিঅ্যাক্টিভ করার জন্য একটা মানে কৃত্রিমভাবে একটা বুদবুদ তৈরি করার চেষ্টা করি জলের মধ্যে দিয়ে। তো এই গাছটা যেহেতু অনেকটাই সুস্থ সবল গাছ আছে, খুব বেশি প্রবলেম একটা নেই, জাস্ট এই ডালগুলো আমার শুকিয়ে গেছে, সেই ডালগুলোকে আমি কেটে রিমুভ করে দিয়েছি, এই গাছটা এখন আপাতত ঠিক আছে, এই গাছটাতে হাইড্রোজেন পারঅক্সাইড দিয়ে আমরা ট্রাই করব না। নর্মাল যে রুট ট্রিটমেন্ট আছে 3টি জিনিস দিয়ে, তো সেই রুট ট্রিটমেন্ট করলেই এই গাছ কিন্তু সুস্থ হয়ে যাবে, অসুবিধা কিছু করবে না। তো মোটামুটি একটা প্রাথমিক ধারণা পেয়ে গেলেন যে এই ধরনের গাছগুলোকে কিভাবে আমাদেরকে সুস্থ করতে হবে। আর PGR দেওয়ার কথা অনেকে বলছেন, দেখুন বন্ধুরা এই গাছটা যে খুব ভালো এমন তো নয়, অসুস্থ একটা গাছ। তো অসুস্থ গাছকে এখন আমরা PGR দিয়ে ওই বাড়তি চার্জ করে ওকে মানে স্যুট নিয়ে আসার চেষ্টা করব না, যদিও আসবেও না, আর যদিও স্যুট আসে সেগুলো কালো হয়ে পচে মরে যাবে। তো এই হচ্ছে ব্যাপার। তার জন্য আমাকে ফার্স্ট যেটা আমরা গুরুত্ব দিচ্ছি রুটের উপর, তাই 1260 খাবার রুট ট্রিটমেন্ট এটা করছি, পোকামাকড় লাগবে বলে কীটনাশকটা দিয়ে রাখছি, আর উপরে ফাঙ্গাস বা রুটের মধ্যে ফাঙ্গাস এটাকে আটকানোর জন্য ফাঙ্গিসাইডটা দিচ্ছি। অনেকে বলছেন ফাঙ্গিসাইড কি আমরা টবের চারিধারে ছড়িয়ে দিতে পারি? অল্প স্বল্প দিতে পারেন, অসুবিধা কিছু নেই, অল্প স্বল্প দিতে পারেন, মানে 1 গ্রাম হয়তো আপনি ছড়িয়ে দিতে পারেন, আপনি স্প্রে করলেন হয়তো 1 গ্রাম টবের মাটিতে ছড়িয়ে দিলেন, মানে ফাঙ্গাসটাকে আটকানো, ঠিক আছে। এরকমভাবেই এখন আমাদের এই গাছগুলোকে পরিচর্যা করতে হবে। এই গাছগুলো নিয়ে তো ভয়ের কিছু নেই, এই গাছগুলো সব রেডি হয়ে যাবে যদি আমরা ট্রিটমেন্টটা দ্রুত করতে পারি এবং গাছগুলোকে দ্রুত সারাতে পারি, তাহলে ঠিক হবে। বন্ধুরা এই সংক্রান্ত যদি কোনো প্রশ্ন থাকে কমেন্ট সেকশানে কমেন্ট করবেন, আমাদের যে ফেসবুক পেজটি আছে মাই রোজ গার্ডেন, সেই ফেসবুক পেজটি প্রত্যেকেই ফলো করে রাখবেন, কারণ সেখানেও সমস্ত কিছু কিন্তু আপনাদেরকে জানানো হয়। ধন্যবাদ বন্ধুরা, প্রত্যেকে ভালো থাকবেন, আজ এটুকুই।